হযরতে আবু বকর গরিব ছিলেন না বড় লোক ছিলেন বলেন তো প্রাথমিক অবস্থায়? ও ভাই আপনারা ওঠেন কেন ভাই? বুঝতে পেরেছেন হুজুর কি বলতে চাচ্ছেন আপনি? আমি কিচ্ছু বলবো না, একটু শোনেন না আমার কথা। আবু বকর গরিব ছিলেন না বড় লোক ছিলেন? গরিব। এখন হুজুর বসে জিজ্ঞেস করেন না? অ্যাবসলিউটলি রং অ্যান্সার। প্রাথমিক অবস্থায় মক্কার ভিতরে আবু বকরের মতো বড় কাপড়ের দোকান কারো ছিল না। বড় বড় গার্মেন্টসের মালিক ছিলেন হযরত আবু বকর। এমন বড় দামি পোশাক পরতেন আবু বকর, মক্কার ভিতরে এত দামি পোশাক কেউ পরতেন না। শুধু রসুলের একটা কথার ব্যবধানে আল্লাহর হাবিব একদিন বলেছিলেন, ও সাহাবারা, ধনীদের থেকে, বড় লোকের থেকে, ধনীদের থেকে আমার আল্লাহ গরিবদের বেশি ভালোবাসেন, গরিবদের বেশি মহব্বত করেন। হযরতে আবু বকর রসুলের মুখের কথা বলতে দেরি হয় নাই। আবু বকর বলে, হুজুর, সমস্ত দোকান সম্পদ আমি আপনার পায়ে ইসলামের জন্য দান করে দিলাম। তাদের জান্নাতের নেশা ছিল, জান্নাতের নেশা। আর আমাদের দুনিয়ার নেশা। 10 তলা বাড়ি দেখেন আর আফসোস করেন, হায় রে আমার যদি একটা বাড়ি হইতো। BMW রাস্তা দিয়ে গাড়ি যায় আর আপনি হেঁটে যান, আফসোস করেন, হায় রে আফসোস আমার যদি এমন একটা গাড়ি হতো। কোটি টাকার মালিককে দেখেন আর আফসোস করেন, হায় আফসোস যদি এমন টাকার মালিক আমি হতাম। ও যুবক আমার আব্বা জান, আমি আপনাকে বলছি 10 তলার বিল্ডিং এর মালিককে দেখে আফসোস করেন না, BMW গাড়ির মালিককে দেখে আফসোস করেন না, পৃথিবীর 50 তলা বিল্ডিং দেখে আফসোস করেন না। আফসোস যদি করতে হয় ওই কবর দেখে করুন, ওই কবর দেখে করুন। কারণ ওই কবরে অনেক 10 তলা বিল্ডিং এর মালিক শুয়ে আছে, অনেক BMW গাড়ির মালিক শুয়ে আছে, অনেক কোটি টাকার মালিক শুয়ে আছে। ও যুবক, ওই কবর দেখে আফসোস করো, 10 তলার বিল্ডিং দেখে আফসোস করো না। আবার কথা বুঝতে পারছেন? আজকের এই দুটো ছেলের মাথায় আমি পাগড়ি পরালাম, এখানে আরো অনেক ছেলে পড়াশোনা করতেছে। এদের কত সম্মান আপনারা কল্পনা করতে পারবেন না। তবে আমি কয়েকটা হাদিস শোনাই, সময় স্বল্পতা। কষ্ট হচ্ছে না তো ভাই আপনাদের? আল্লাহ রাসূল বলেছেন, এই মাদ্রাসার ছাত্রদের কত মর্যাদা, কত সম্মান আল্লাহ পাক দান করেছেন। আল্লাহ পাকের হাবিব বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, আল্লাহর রাসূল বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই আল্লাহর হাতে, আমি মুহাম্মাদের জান আর প্রাণ যেই আল্লাহর হাতে নিহিত, ওই আল্লাহর নামে শপথ করে বলছি, আল্লাহর নামের কসম করে বলছি, মা মিন মুতাআল্লিমিন ইখতালিফু বাবি আলিমিন, এমন কোন তালিবুল ইলম নাই ওস্তাদের দরজায় ইলম শেখার জন্য যাওয়া আসা করে, হুজুর আমি আপনার কাছে ইলম শিখতে চাই, আপনার কাছে কোরআনটা শিখতে চাই, আপনার কাছে আমি কোরআনের ছাত্র হতে চাই। নবীজি বলেন, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানাতিন, একটা সাধারণ মানুষ সারা রাত সারা দিন একটানা 365 দিন, এক বছর 365 দিন একটানা রাত এবং দিন মিলে আল্লাহর ইবাদত করলো, নবীজি বলেন যতটা সওয়াব হলো 1 বছর ইবাদত করার বিনিময়, এই তালিবুল ইলম মাদ্রাসার ছাত্রর প্রতিটা কদমের বিনিময় এক বছরের ইবাদতের সওয়াব লিখে দেওয়া হয়। আমার নবীজি বলেন শুধু তাই নয়, ওয়াতাস্তাগফিরু লাকুম মান ফিল আরদ, জমিনে যারা বিচরণ করেছে, সমুদ্রের মাছগুলো, গাছের পাখিগুলি, বন জঙ্গলের পশুগুলো, এই মাদ্রাসার ছেলেদের তালিবুল ইলমদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকেন। ও মালিক, এই ছাত্রদের যদি কোনো ভুল হয়ে যায়, আল্লাহ এদের যদি কোনো পাপ হয়ে যায়, রব্বুল আলামিন আপনি এদেরকে মাফ করে দিন, আপনি এদের ক্ষমা করে দিন। আল্লাহ রাসূল বলেন, ওয়াইমসি ওয়াইসবিহু মাগফুরাল্লাহ, সকাল আর সন্ধ্যা এই মাদ্রাসার ছেলেদের আমলনামাগুলো পরিষ্কার করে দেওয়া হয়, ওদের গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। নারে তাকবীর। আল্লাহ রাসূল 5 নম্বরে বলেন, ওয়াশাহিদাত লাহুল মালাইকাতু বিআন্নাহুম মুতাকাউল্লাহি মিনান নার, আল্লাহর হাবিব বলেন আসমান থেকে রহমতের ফেরেশতারা মুখ থেকে